শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল এ ঘর থেকেই শুরু করলাম আজকে আমার ভিডিওটা। তো বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে গেলাম রান্নাঘরে যথারীতি। এখন বাজে বেলা 10:30। তো একটু রাহুলকে পাঠিয়ে দিয়ে আমি দেরি করে কাজে নেমে পড়লাম। তো রান্নাঘরে এসে ভাতের হাঁড়ি ধুয়ে পানি নিচ্ছি। পানি নিয়ে আমি ভাতটা চুলায় বসিয়ে দেব, এর জন্য রেডি করছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতেই থাকুন। শুরুতেই বলবো, একটা লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। তো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি আমার খাবার নিয়ে। আজকে আমি খাবো চিরা আমি ভিজিয়ে রেখেছিলাম রাহুল যখন স্কুলে গেছে তখনই। ওদেরকে আমি নাস্তা বানিয়ে খাইয়ে দিয়েছি আর রাহুলের জন্য টিফিনে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আমার জন্য আজকে চিরা ভিজিয়েছিলাম। চিরাটা আমি কলা দিয়ে খাবো। এখানে কোনো দই বা চিনি এগুলা আমি নিব না, শুধু কলা দিয়েই মেখে খেয়ে নেব একটু নুন দিয়ে। আর এরই মধ্যে দুপুরে রান্নার জন্য আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি মাছ। তো মাছটাকে সিঙ্কে রেখে আমি পানি দিয়ে দিচ্ছি, সিঙ্কটা ছেড়ে দিচ্ছি, তো পানিতে ভিজিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখলে মাছগুলো ছেড়ে যাবে। আর আজকে আমার রান্না হবে কাঁকরোল, আর এদিকে নিয়েছি আমি বেগুন ভাজি করব। বেগুন ভাজিটা শুধু আমিই খাই। আর এদিকে কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি করব। তো এগুলো কাটাকুটির জন্য আমি নিচ্ছি, আর কাটাকুটিগুলো রেডি করে নিয়ে নিচ্ছি একবারে সবগুলো। তো কাটাটা শেষ করে আমি চলে গেছি চুলার পরে। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি মশলা। এই দেখুন, মশলাটা এখনই কষে নিচ্ছি। তো এর মধ্যে পেঁয়াজ, গুঁড়া মশলা যা কিছু আছে সব কিছু দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা টমেটো কেটে। তো মশলাও এক পাশের চুলায় কষতে দিয়েছি, আর এপাশে আর একটা প্যান দিয়ে আমি এর মধ্যে মাছগুলো নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। তো খুব আস্তে আস্তে করে স্লোভাবে রান্না করছি ডিম জাল দিয়ে। আর এদিকে আমার ইলেকট্রিসিটি চলে গেছে। তো বন্ধুরা দেখুন, এতক্ষণ কেমন অন্ধকার ছিল, আর এখন আমি একটা চার্জার লাইট জ্বালিয়ে নিয়েছি। তো এভাবেই শ্যুট করতেছি। আর প্রচণ্ড গরমে তো সহ্য করা যাচ্ছে না, কিন্তু কিছুই করার নেই। ঢাকায় আজকাল ম্যাক্সিমাম সময়, অন্য এলাকায় কি থাকে আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় প্রচুর কারেন্ট একবার চলে যায় তো ঘন্টাখানেকের মধ্যে আসার আর নাম নেই। এভাবে দিনের মধ্যে বেশ কয়েকবারই কারেন্ট চলে যায়। তো এখন টিকে থাকাই মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। আর আমার ঘরে তো আইপিএসও লাগানো নেই, আর আমাদের তো জেনারেটরেরও ব্যবস্থা নেই। তো গরমের মধ্যেই এভাবে সময় কাটাতে হচ্ছে। কখনো কখনো বৃষ্টি হয়, ম্যাক্সিমাম দিনই হয় না। তো বন্ধুরা, মশলাগুলো অনেকটাই কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর আমি এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁকরোলগুলো। তো কাঁকরোল আর আলু একসঙ্গে মশলার সাথে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। তো আরও কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পানি। তো বন্ধুরা, কাঁকরোল আলুর তরকারি আপনাদের কাছে কেমন লাগে খেতে? আমার কাছে কিন্তু কাঁকরোলটা রান্নার চেয়েও ভাজিটা বেশি মজা লাগে। কিন্তু আজকে তো অন্য কোনো তরকারি রান্না করব না, বেগুনও ভাজি আর কাঁকরোলও ভাজি করব, সেজন্য আর আমি ভাজি না করে এটাকে আমি রান্না করলাম। তো একটুখানি জল দিয়ে দিলাম, আর দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এদিকে মাছগুলো আমি একদম লো গ্যাস করে দিয়ে এটাকে আমি ধীরে ধীরে ভাজি করতেছি, কারণ আমি এখান থেকে একটা পিস রাহুলের জন্য ভাজা মাছ রেখে দিব। ও আবার একটু ভাজা মাছও খেতে পছন্দ করে। তো সেজন্যই মাছটা আস্তে আস্তে করে ভাজলে হয় কি, ভিতর থেকে সুন্দরভাবে হয়ে যাবে। আর এদিকে দেখুন, আমি তরকারিতে পানিও দিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাটাও দিয়ে সম্পূর্ণ তরকারি কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে অনেকটাই। আর একটু ঝোলটা কমে আসলেই তখন আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো তার জন্য অপেক্ষা করছি।
তো ঝোলটা অনেকটাই কমে আসতেছে, আর এদিকে আমি বেগুন ভাজিটা দেখে নিচ্ছি, দেখে কী অবস্থা হচ্ছে ওটাও দেখে নিচ্ছি একটু পরপর বসিয়ে দিয়ে। আর এখানে আমি এই তরকারিটা একদমই হয়ে গেছে, এখন এটাকে আমি ঢাকনা দিয়ে চুলার গ্যাসটা এই মোমেন্টে আমি বন্ধ করে দিয়ে চুলাতেই রেখে দিব। তো বন্ধুরা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে। বেগুনও আমি একদম ডিম জাল করে ভেজে নিচ্ছি অল্প তেলের মধ্যে, একটু বেশটাই সময় নিয়ে ভাজতে হচ্ছে, কারণ হচ্ছে আমি তো তেল দিয়েছি অল্প অল্প তেলের মধ্যে যেহেতু ভাজি করব, তো ভিতর থেকে তেল একদমই সব টেনে নিয়ে গেল সামনে, আর আস্তে আস্তে করে আবার ভিতরের তেলটা ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, এদিকে নাই ইলেকট্রিসিটি, ওদিকে রাহুলও এসে গেছে, ও তো গরমে অবস্থা শেষ, তো কি আর করা যাবে। ওরা অপেক্ষা করে করে পরে শেষ পর্যন্ত স্নান করে নিল। আর এই যে আমি দুপুরের খাওয়া সাজিয়ে নিয়েছি, আমরা এখন সবাই খেতে বসে গেছি। এই যে আমি রাহুলের প্লেটটা নিয়েছি, ওকে দিয়েছি বাটিতে করে তরকারি, আর দিয়েছি একটা মাছ, আর হচ্ছে এদিকে আমি দিয়েছি একটা ভাজা মাছ আর দুটো বেগুন ভাজি, এক টুকরো লেবু, আর এদিকে রাহুলের বাবা তৈরি করেছে সালাদ, শসা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, পুদিনা পাতা আর টক দই দিয়ে মেখে নিয়েছি সালাদ। তো বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি আর শ্যুট করিনি, সন্ধ্যার পর না, আসলে রাত 9:30 10টার সময় আমাদের এখানে বৃষ্টি নেমে গেছে। আর সেই বৃষ্টিটা আমি একটু স্লেডিং ট্যুরের ওপাশ থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু রাতের বেলা তো ক্লিয়ার কোনো ছবি আর আসেনি। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, তো সে পর্যন্ত সবাইকে বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে।